হ্যালো বন্ধুরা, আজকে গোদরেজ মেশিন দেখতে এসেছি। ইনভার্টার মেশিন। এই মেশিনে প্রবলেম হচ্ছে, এর আউটডোর চলছে না, মানে ঠান্ডা হচ্ছে না। তো কাস্টমারের দরুন আসা হয়েছে, তো ইনডোরটা চেক করে দেখা হয়েছে। ইনডোরে ফ্যান ব্লোয়ার ঘুরছে, এই আউটডোর 3 মিনিট পর চালু হবে। তার জন্য দেখছি গেজ ম্যানিফোল্ডও লাগিয়ে নিয়েছি, গ্যাসটাও ওকে আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এখন আউটডোর চলার জন্য ওয়েট করছি। এই জন্য নিচে হেল্পারকে বললাম যে মেশিনটাকে অন করে দিতে আরেকবার। তো ওই জন্য দাঁড়িয়ে আছি। এই দেখুন গেজ ম্যানিফোল্ড লাগানো আছে, মেশিনটাকে পুরো খোলাও হয়েছে যাতে ভালো করে দেখতে পারি কোথাও কোনো লিকেজ আছে কিনা। কিন্তু লিকেজের তো সম্ভাবনা কমই আছে, কারণ হচ্ছে গেজ ম্যানিফোল্ড লাগিয়ে দেখলাম গ্যাসটা প্রপারই আছে। অনেক সময় হয় কি, গ্যাস না থাকলেও ঠান্ডা হয় না। এবার এক্ষুনি এটা চালু হবে কিছুক্ষণের মধ্যে। তো সব কানেকশানও দেখে নিয়েছি, সব ওকে আছে, কোথাও কাটা নেই বা কিছু কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না। মেশিনটা না চালু হলে বোঝা যাচ্ছে না যে পিসিবি থেকে খারাপ নাকি ফ্যান খারাপ না কম্প্রেসার খারাপ। এটা চালু করার পর কিছুক্ষণের মধ্যে চালু হবে। এই মেশিনটা চালু হয়ে গেছে, কিন্তু কম্প্রেসারটা খুবই এক ধরনের আলাদা আওয়াজ করছে, কোনো স্মুথ চললে আলাদা আওয়াজ করে। তো এটা সব দেখার পর মানে লাইন, পিসিবি থেকে লাইন ছাড়ছে, ইনডোর থেকে আউটডোরে, আউটডোর থেকে কম্প্রেসারেও লাইন ছাড়ছে। কম্প্রেসার চলছে বাট একটা হামিং সাউন্ড করছে। তো এটাই হচ্ছে কম্প্রেসার খারাপ হয়ে গেছে। মিটার দিয়ে দেখার করছি। তো মিটারের মিটারটা